প্রেমানন্দে মেতে হরি বলো। সবাই মিলে একবার উচ্চস্বরে হরি বল দেখি। বাহ, হরি নামের বন্যা যে এলো, প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো। প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো। প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো। মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো। আচ্ছা, হাতগুলো নেমে যাচ্ছে কেন? ঠান্ডা বলে? একটু চাদরের ভেতর থেকে হাত বার করে তোলো সবাই। 1 2 1, হ্যাঁ এই তো, বাহ খুব ভালো বাবা। এমন বন্যা দেখি নাই শুকনোতে তলায়, এমন বন্যা দেখি নাই মনু শুকনোতে তলায়। বন্যা দেখি না মানুষ শুকনোতে তলায়, এমন বন্যা দেখি না। এমন বন্যা দেখে নাই মানুষ ও মাইরা, বন্যা দেখেছো? বলে বন্যা করতে গেলো? হ্যাঁ, তুমি কীর্তন করতে এসে উল্টো পাল্টা বকবে নাকি? এই শীতের দিনে বন্যা করতে গেলো? বলে এই বন্যা কিন্তু সেই বৃষ্টির জলের বন্যা নয় মা, এই বন্যা হলো আমার মহাপ্রভুর হরিনামের বন্যা। নাম প্রেমের বন্যা, প্রেমের বন্যা প্লাবন, তাই বলা হলো গানে। এমন বন্যা দেখি নাই শুকনোতে তলায়, বন্যা দেখি নাই শুকনোতে তলায়। ডুবলো নদীর পুরুষ নারী, জাতের বিচার নাই কিন্তু। এ আবার এমন বন্যা জাতপাতের বিচার নেই, হিন্দু কি মুসলমান। এখন আমরা বর্তমান যে সময়টার মধ্যে দিয়ে যাচ্ছি, নিজেরাই খাওয়া খাই করে মরছি নাকি? এটা আমাদের বোকামি, আমাদের দুর্বলতা। কিন্তু এই বন্যায় এমন বন্যা, তাতে কোনো জাত পাতের বিচার নেই, হিন্দু কি মুসলমান সবাই নামে যোগ দিতে পারে। ডুবলো নদীর পুরুষ নারী, জাতের সীমা নাই। বলে ডুবলো নদীর পুরুষ নারী, জাতের বিচার নাই। ডুবলো নদীর পুরুষ নারী, জাতির বিচার নাই। ঠাকুর হরিদাস, ঠাকুর হরিদাস কাজীর ছেলে, সেও বুঝে ডুবে গেল। হরিদাস এখন হরিদাস, হরি বল বলে রে হরিদাস। হরিদাস কাজীর ছেলে, সেও বুঝে ডুবে গেল। হরি নামের বন্যা যে এলো, প্রেমানন্দে মেতে হরি সবাই বলো, হরি হরি বল। নামের বন্যা যে এলো। প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো। প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো। একবার হরি বল বলে তোমরা নামো সেই জলে, হরি বলে বলে তোমরা নামো সেই জলে। এই যে গানটি গাইছি বর্তমানে, বসো, বর্তমানে আপনারা হয়তো অনেক কীর্তনিয়ার শ্রীবদনে শুনে থাকবেন, কিন্তু এই গানটি যে কার লেখা সেটা হয়তো অনেকেরই জানা নেই। জানা সবার নেই বলবো না, অনেকেরই নেই। প্রায় অধিকাংশ কীর্তনিয়া এই গানটি গান, কিন্তু কার লেখা সেটা আজকে আমি এখন বলবো। আমার যিনি কীর্তনের গুরু, আমার প্রথম গুরু আমার বাবা আসরেই বসে আছেন, বাবার কাছেই আমার হাতে খড়ি। বাবার হাত ধরেই কলকাতায় যাওয়া কীর্তন সম্রাট শ্রী সুমন ভট্টাচার্য মহাশয়, তিনি আমার কীর্তনের এক গুরু। তা যে উদ্দেশ্যে কথাটি বলা, এই গানটি ওনারই পিতা স্বর্গীয় শ্রী সন্তোষ ভট্টাচার্যের লেখা। এই গানটি কিন্তু ওনারই লেখা, শ্রী সন্তোষ ভট্টাচার্য। দেখুন গানের মধ্যে ভনিতা হবে, পদের ক্ষেত্রে কি হয়, শেষে তো নাম উল্লেখ থাকে যাকে বলে ভনিতা। গানের মধ্যে ভনিতা হচ্ছে কি বলে, একবার হরি বল বলে বাহু তুলে নামো সেই জলে, একবার হরি বলে বলে
যে জন পেল রতন সন্তোষ তাই বলে ডুবলো যে জন পেল রতন সন্তোষ তাই বলে ডুবার মতো আহা আমার মতো আহা ডুবার মতো ডুবার মতো ডুবার মতো যে ডুবেছে সেই ডুবে রতন পেল আমো রত্ন সবাই পায় সবাই তো সমুদ্রে যায় রত্ন পায় বাবা কম বেশি তো সবাই সমুদ্রে স্নান করেছি ঢেউ নিয়েছি শুধু গালি গালি বাড়ি খেয়েছি নাকি গাড়ি গাড়ি বালি রত্ন কিন্তু সবাই পায় না সমুদ্র এই, নোনা জল বালি শুধু তেরি এত পয়সা খরচা করে এলাম তাহলে আপনি আমি সমুদ্রে যাই পাবো নোনা জল ডুবুরি যদি সমুদ্রে যাই ও কি পাবে আহা ডুবুরি যদি সমুদ্রে যায় ও একেবারে সমুদ্রের তলদেশে গিয়ে এমন মূল্যবান মূল্যবান রত্ন তুলে আনবে যেটা লক্ষ লক্ষ টাকা দোকানে ঢেলে দিলেও এমনি এমনি কিনতে পাওয়া যাবে না একমাত্র ডুবুরিরাই সেই সন্ধানটা আনতে পারে তাহলে নামের মধ্যে ডুবলেই হবে না এই বন্যায় অংশগ্রহণ করলেই হবে না এমন ভাবে অতল তলে গভীরে ডুব দিতে হবে সেই প্রেম কৃষ্ণ প্রেম ধনরূপী রত্নটার যেন সন্ধান আমরা পাই তাই যিনি লিখলেন গান তিনি শেষে এত মূল্যবান কথা বললেন ওগো ডোবার মতো যে ডুবেছে ডুবার মতো যে ডুবেছে সেই সে ডুবেছে সেই ডুবে রতন পেল হরি নামের বন্যা জেলো সবাই মিলে বাহু তুলে হরি বলো হরি নামের বন্যা দিল প্রেমানন্দে মেতে হরি বলো হরি নামের বন্যা যে গেল হরি নামের বন্যা জেলো হরি নামের বন্যা যে গেল হরি নামের বন্যা হরি জেলো নামের বন্যা যে হরি নামের বন্যা জেলো